اللهم صل وسلم وبارك على رسول الكريم رحمة للعالمين شاف المجنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلم تباركت رحمت على سيدنا إبراهيم على آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم بارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شاف المجنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأولى أمته أجمعين كما صليت وسلم تباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد اللهم صل وسلم بارك على عبدك الرسول الكريم رحمة للعالمين شاف المجنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين كما صليت وسلم تباركت رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد كلمة شهادة تنبار أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله سبحان الله پانچ بار سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر لا حول تين بار لا حول ولا قوة إلا بالله العلي العظيم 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 تقدس سبحان تین بار سبحان قدوس ربنا ورب الملائكة والروح سبحان قدوس ربنا ورب الملائكة والروح سبحان قدوس ربنا ورب الملائكة والروح استغفر الله تین بار استغفر الله ربي من كل ذنب واتوب اليه استغفر الله ربي من كل ذنب واتوب اليه استغفر الله ربي من كل ذنب واتوب اليه حقاني وظيفه اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل هو الله أحد الله الصمد
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد. بسم الله الرحمن الرحيم. قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس. حقا ند الشريف. اللهم صل وسلم بارك على وجهك الرسول الكريم رحمة للعالمين شافي المجدودين سيدنا مولانا نبينا محمد ولا آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين. كما صليت وسلمت تبارك رحمة على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على وجهك الرسول الكريم رحمة للعالمين شافي المجنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته أجمعين. كما صليت وسلم تبارك رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على وجهك الرسول الكريم رحمة للعالمين شافي المذنبين سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وأصحابه وأوليائه وأمته أجمعين. كما صليت وسلم تبارك رحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم ربنا آمين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إلهي رحم زيادة کر قیامت تک تمام عالم پر إلهي رحم زيادة کر قیامت تک ہماری پیر روشن جمیر دستگیر فقیر زندہ پیر حضرت مرشدنا مولانا شاہ صفی مفتی اعظم غازی رحمت اللہ علیہ پر إلهي رحم زيادة کر قیامت تک ہماری پیر روشن جمیر دستگیر فقیر زندہ پیر حضرت مرشدنا مولانا معزن صفی مفتی رحمت اللہ صاحب پر إلهي رحم زیادہ کر قیامت تک ہمارے پیر روشن جمیر دستگیر فقیر زندہ پیر حضرت مرشدنا مولانا شاہ صفی مفتی اقشی حضور قبلہ رحمت اللہ علیہ پر إلهي رحم زیادہ کر قیامت تک ہمارے پیر روشن جمیر دستگیر فقیر زندہ پیر حضرت مرشدنا مولانا شاہ صفی مفتی صبر سیم پوری حضور قبلہ رحمت اللہ علیہ پر إلهي رحم زیادہ کر قیامت تک ہمارے پیر روشن جمیر دستگیر فقیر زندہ پیر حضرت مرشدنا مولانا موجودہ گردنی سنگھ حضور قبلہ مسٹر صاحب دامات و برکات ہم پر গদ্দিনে শিন হুজুর কিবলার হায়াত মুবারক বৃদ্ধি করে দিন দীর্ঘদিন হাক্কানি আঞ্জুমানের খেদমত করার তৌফিক আতা ফরমা ইলাহি রহম জিয়াদা কর কিয়ামত তক কোলালে ফারুকি রুফার ইলাহি রহম জিয়াদা কর কিয়ামত তক আস্তানা জান গাসি ফারুকি মুনজিল পর ইলাহি রহম জিয়াদা কর কিয়ামত তক হাজিরিন মজলিস পর ইলাহি রহম জিয়াদা কর কিয়ামত তক গায়বিন মজলিস পর إلهي رحم زيادة کر قیامت تک عسكري ورسول مجلس پر ربنا وجعل لنا من لدنك وليا وجعل لنا من لدنك نصيرا ربنا تقبل منا إنك أنت السميع العليم وإنك قريب مجيب الدعوات يا قاضي الحاجات برحمتك يا أرحم الراحمين. حقا ندر الشريف. اللهم صل سيدنا مولانا نبينا محمد وعلى آله وأهل بيته وأولاده وذريته وأزواجه وصحابه وأوليائه وأمته.
أمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد لا إله إلا الله محمد رسول الله نور من نور الله صلى الله تعالى عليه وسلم بارك وسلم حقا ندر الشريف وسلم بارك على مدك الرسول الكريم السلام عليكم ورحمة الله وبركاته اللهم صل وسلم وبارك على مدك الرسول الكريم رحمة للعالمين صافي المجرمين سيدنا مولانا نبينا محمد وعلى آله وعلى بيته وأولاده وذريته كما صليت وسلمت وبركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كما أرسلنا فيكم رسولا منكم يتلو عليكم آياتنا ويزكيكم ويعلمكم الكتاب والحكمة ويعلمكم ما لم تكونوا تعلمون صدق الله العلي العظيم وصدق الله الرسول النبي الكريم أما بعد فقد قال الله في القلم المجيد الفرقان الحميد إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما بشر اللهم بارك الله في الرسول الكريم رحمة للعالمين صافي المنيب سيدنا مولانا نبينا محمد وعلى آله وآل بيته أولاده وذرياته أجمعين وصحابه أوليائه أمته أجمعين كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد সমস্ত প্রশংসা হামদ গুণগান তারিফ মহান আল্লাহ পাকের দরবারে যিনি আমাদের সকলকে ভালোবেসে মহব্বত করে দুনিয়ার সর্বরকম কাজ থেকে বিরত করে আল্লাহর ডাকে নবীর ডাকে কামেল মুর্শিদগণের ডাকে আখেরি জামানার মুজাদ্দিদ বিশ্বকোষে উল্লেখিত আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন জামানার কুতুব হযরত মাওলানা সাওয়াব সুফি মুফতি আজম গাজী রহমতুল্লাহ তৃতীয় খলিফা হযরত মাওলানা সাওয়াব সুফি মুফতি সাবল সিংহপুরি হুজুরকালা রহমতুল্লাহ আলাইহির এই পাক ও পবিত্র ভূমিষ্ঠ ভূমিতে আসার এবং বসার তৌফিক দান করেছেন সেই মহান মাহমুদের দরবারে শুকরিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ কোটি কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক পিয়ারে হাবিব দুজানের বাচ্চা নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে নবীকে আল্লাহ সৃষ্টি না করলে কিছুই সৃষ্টি করতেন না যে নবীর আগমনে এই পৃথিবী এই বিশ্ব সোনকলায় পূর্ণ হয়েছিল চাঁদ যেমন যেদিন প্রথম দিন ওঠে একটা সরু কাস্তের মতো দেখায় তারপর আস্তে আস্তে চাঁদ বড় হতে হতে সোনকলায় পূর্ণ হয়ে পূর্ণিমা চাঁদ রূপে যেমন উজ্জ্বল হয় সেই রকম এই পৃথিবীর উজ্জ্বলতা লাভ করেছিল বিশ্ব নবী দোজানের বাচ্চা নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে তাই মহান আল্লাহ পাক
কালাম পাকের মধ্যে ঘোষণা করে দিলেন কামা আরসালনা ফিকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা আল্লাহ বলছে আমি তোমাদেরই মধ্য থেকে তোমাদেরই একজনকে রাসূল করে পাঠিয়েছি কামা আরসালনা ফিকুম রাসূলান মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা আর আমার নবী বিশ্ব নবী দুজনের বাদশা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে কোনো দুনিয়ার গল্প দুনিয়ার বাজে কথা দুনিয়ার কোনো হাসি তামাশা গান বাজনা শোনাবার জন্য আমি আমার নবীকে প্রেরণ করিনি আমার নবী বিশ্ব নবী তোমাদের কাছে এই কারণে প্রেরণ করেছি কামা আরসালনা ফিকুম রাসূলাম মিনকুম ইয়াতলু আলাইকুম আয়াতিনা আমার আয়াত আমার কালাম আমার সত্যের বাণী তোমাদেরকে তেলাওয়াত করে শোনাবার জন্য আমি পাঠিয়েছি বলুন সুবহানাল্লাহ আল্লাহ পাক বিশ্ব নবী দুজনের বাদশা নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠিয়েছিলেন একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহর কালাম আল্লাহর সত্যের বাণী এই আল্লাহর কথা এই কালাম পাকের কথা মানুষের কাছে প্রচার করার জন্য বলুন সুবহানাল্লাহ উদ্দেশ্য কি কেন এই কালাম শোনাবে ছিলেন এই মেদিনীপুর জেলার মিয়ারদার খোদা বক্স মিয়া রহমতুল্লাহ আলাই সেই খোদা বক্স মিয়া রহমতুল্লাহ আলাইয়ের দরবারে থেকে নিজেকে পবিত্র বানিয়ে পাক করে আল্লাহর বন্ধু আল্লাহর দোস্ত হয়ে তিনি এই সত্যের বাণী প্রচার করার জন্য আজ তিনি বাগবাড়ি চলে গেলেন সেখানে বাগবাড়ি শরীর জঙ্গলে ১৪ বছর কঠোর ইবাদত করে বিশ্বের মানব জাতির কল্যাণের জন্য বিশ্বের মানব জাতির মঙ্গলের জন্য বিশ্বের মানব জাতির ভালাইয়ের জন্য তিনি বিশ্ব মানব জাতির জন্য নিয়ে এলেন এক পবিত্র নুরানি কোরআনি অজিবা যে অজিবার উপরে সংলাপ করে লিখে দিলেন বিনা পয়সায় দিন ও দুনিয়ার শান্তি মঙ্গল রোহানি তরক্কির উপায় যদি কোনো মানুষ বিশ্বের জীব জড়ে যে পরিবেশের যে স্তরের যে ধর্মের যে জাতির মানুষ হোক ওই মানুষটা যদি আল্লাহর হুকুম মেনে নিয়ে বিনা কাজায় নামাজ পড়ে এই কোরআনি অজিমা পড়ে হালাল রিজিক খায় সাধ্য মতো পরিষ্কারি করে ওই মানুষটা সিরাতাল মুস্তাকিমের পথ দিয়ে আল্লাহর বন্ধু আল্লাহর দোস্ত আল্লাহর ওলি হয়ে জান্নাতে হয়ে যাবে বলুন সুবহানাল্লাহ তাই তিনি এই বিশ্বের মানব জাতিকে তিনি এই ডাক দেওয়ার জন্য তিনি তৈরি করলেন সত্যের সংগঠন হাক্কানি আঞ্জুমান হাক্কানি আঞ্জুমান কথার অর্থ হল সত্যের সংগঠন যে সংগঠন থেকে সত্যের বাণী প্রচার করা হয় সিরাতাল মুস্তাকিমের পথ কোনটা আছে সেটা জানিয়ে দেওয়া হয় তাই তিনি এই দরবারের নাম দিলেন হাক্কানি আঞ্জুমান আর এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করে সেই নবীর আদর্শকে তিনি বাস্তবায়ন করে দেখে দিলে প্রতি রবিবার এভরি সানডে কোরআন ক্লাসের মজলিস করে এই কোরআন ক্লাসের তফসির করে বিশ্বের মানব জাতিকে জাকিকুম পবিত্র বানিয়ে তাদেরকে আল্লাহর ওলি বানিয়ে দিলেন বলুন সুবহানাল্লাহ তাই সুফি আজম গাজী রহমতুল্লাহ সুফি মোয়াজ্জেম কেবলা রহমতুল্লাহ সুফি আফিসি কেবলা রহমতুল্লাহ সুফি সাবল সিংহপুরি রহমতুল্লাহ বর্তমান গদ্দিনাসেনা দামাদ বরকাতুহু প্রত্যেকে তাদের পাক জবান থেকে জানিয়ে দিলেন যে এই দরবার হাক্কানি আঞ্জুমান হলো ওলি তৈরির কারখানা বলুন সুবহানাল্লাহ আল্লাহ কালাম পাকের মধ্যে সূরা বাকারা ২৫৭ নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করে দিলেন আল্লাহু আলিউল্লাযিনা আমানু আল্লাহ হলেন ওলি বন্ধু দোস্ত সাহায্যকারী কার ইমানওয়ালা সুবি আজান গাছি রহমতুল্লাহর এই সত্যের সংগঠনে বিশ্বের মানব জাতিকে তিনি একটাই জিনিস দেখালেন একটাই বাণী শোনালেন একটাই কথা শোনালেন সেটা হলো কি এই বিশ্বের মানব জাতি তোমরা ইমানদার হয়ে মুত্তাকি হয়ে পরেজগার হয়ে খোদাবিরু হয়ে আল্লাহর বন্ধু হয়ে যাও তাই আল্লাহ বলছেন আমি হলাম বন্ধু দোস্ত সাহায্যকারী কার
যারা ঈমান এনেছে এই ঈমানের দৌলত দেওয়ার জন্য এই হাক্কানি আঞ্জুমান প্রতিষ্ঠা করলে আমার মসজিদ আমরা সুফি আজান গাছি রহমতুল্লাহকে দেখিনি সুফি মজ্জেন কালা রহমতুল্লাহকে দেখিনি সুফি আবিসি কেবলাকে ছোটবেলায় দেখেছি কিনা মনে পড়ে না কিন্তু সুফি শাবল সিংহপুরি হুজুর কালা সহমতে অনেকদিন ছিলাম বর্তমান গদ্দিনাসের হুজুর কালার মজলিসে বসছি আমরা যতটুকু দেখেছি এই হাক্কানি আঞ্জুমান সত্যের সংগঠন বিশ্বের মানব জাতিকে এই হেদায়েত করার জন্য জাকিকুম পবিত্র করার জন্য এই পবিত্র মজলিসে বায়ান করে আমাদেরকে পাক করে দিয়েছে আজ যদি আমরা হাক্কানি আঞ্জুমান না পেতাম আমরা বিনা কাজায় নামাজ পড়তে পারতাম না আমরা যদি হাক্কানি আঞ্জুমান না পেতাম এই সুদ মুক্ত জীবন যাপন করতে পারতাম না আল্লাহ কালাম পাকের মধ্যে বলে দিয়েছেন ইয়া আইহাল্লাযীনা আমানু তাকুল্লাহ ওয়া যালু মা বাকিয়া বিনা রিবা ইন কুনতুম মুমিনিন হে ইমানদার বিশ্বাসী বান্দা ইয়া আইহাল্লাযীনা আমানু হে বিশ্বাসী বান্দা হে ইমান আলা বান্দা আমানু তাকুল্লাহ আল্লাহকে ভয় করো কি ভয় ওয়া যালু মা বাকিয়া মিনা রিবা সুদের যা বাকি আছে সব ছেড়ে দাও আর এই সুদ ছেড়ে দিলে কি হবে ইন কুনতুম মুমিনিন তুমি হবে খাঁটি প্রকৃত মুমিন মুসলমান যদি আমি সুদ না ছাড়ি আমি যদি এলআইসি করে রেখে দিই আমি যদি ফিক্সড করে রেখে দিই আমি যদি সেভিং করে রেখে দিই আমি যদি বন্ধনের টাকা নিয়ে থাকি আমি যদি জমি বন্ধক রাখি আমার পরিচয় কি আল্লাহ জানিয়ে দিলেন ফাইল্লাম তাফারু ফাজার বিহার বিবিন আল্লাহি ও রসুলে আল্লাহ আল্লাহ রসুলের সঙ্গে জিহাদের ঘোষণা থাকলো আমি নামাজি আমি নামাজ করছি নয় তো আনুসালিল্লাহ তালা আমি আল্লাহর জন্য নামাজের নিয়ত করছি আমি কে আমি সুদের সঙ্গে জড়ি আল্লাহর দুশ্মন আমি আল্লাহর দুশ্মন হয়ে নামাজ পড়লে আমার নামাজ কি আল্লাহ কবুল করবে তাই সুফি আজান গাছি রহমতুল্লাহ সুফি মজ্জেন গাল্লা রহমতুল্লাহ সুফি আবিসি গাল্লা রহমতুল্লাহ সুফি সাবল সিংহপুরি হুজুর গাল্লা রহমতুল্লাহ মাস্টার সাহেব হুজুর গাল্লা দামার বারকাতু আমাদেরকে ওই সমস্ত সুদকে হারাম জানিয়ে দিয়েছে ওই নামাজ বিনা কাজায় না পড়লে আল্লাহর বন্ধু হওয়া যাবে না এই ট্রেনিং এই শিক্ষা দিয়ে আমাদেরকে জাকিকুম পবিত্র বানিয়েছে যদি আমরা এই দরবার না পেতাম আমরা সবাই খারাপের মধ্যে চলে যেতাম আল্লাহ নবী বিশ্ব নবীর একটা হাদিস শোনায় আবু জুমা আনসারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আমরা 10 জন সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে ছিলাম মুয়াজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন আমরা বললাম হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের চেয়েও কি বড় সওয়াবের অধিকারী আর কেউ আছে আমরা আল্লাহর উপরে ঈমান এনেছি এবং আপনার অনুসরণ করছি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন তোমরা কেন করবে না তোমরা কেন ঈমান আনবে না তোমরা কেন আমার অনুসরণ করবে না আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো স্বয়ং তোমাদের মধ্যে বিদ্যমান তোমরা তো নবীকে সঙ্গে সাথে রয়েছো দেখেছো আকাশ হতে আল্লাহর ওহী তোমাদের সামনে বারবার অবতীর্ণ হয় আল্লাহর কালাম ওহী যখন আমার কাছে আসে তোমাদেরই সামনে বারবার এই আল্লাহর কালাম আসে আর আমি সেগুলোকে তোমাদের শোনাই কেন তোমরা ঈমান আনবে না ঈমান তো এই সব লোকের যারা তোমাদের পরে আসবে ঈমানদার তারাই যারা তোমাদের পরে আসবে তারা 2 জিলদের মধ্যে কিতাব পাবে এবং তার উপরে ঈমান এনে আমল করবে এমন একটা সমস্যার মধ্যে তারা থাকবে যে তারা এই আল্লাহর কালাম আল্লাহর কিতাব এই যে হাদিস আমরা পেয়েছি এমন একটা পরিস্থিতিতে এদিকে শয়তান ডাক দিচ্ছে ওদিকে আল্লাহর ডাক দিচ্ছে হিজবুল্লাহ আর হিজবুল শয়তান এই দুই রকম পরিস্থিতির মধ্যে নবী নেই সাথে কিন্তু নবী না থাকার কারণে নায়েবে রসুল এই নবীর অরিসঙ্গের সহমত লাভ করে এই যে ঈমানটাকে মজবুত রেখেছে আল্লাহর নবী বলছেন তারাই তোমাদের দ্বিগুণ সওয়াবের অধিকারী হবে যারা আমি রসুল আমার সহমতে ছিল তাদের থেকে ওই সমস্ত মানুষ তাদের সওয়াব আরো দ্বিগুণ ইবনে
ইবনে কাসির 6 খণ্ড 388 নম্বর হাদিসের মধ্যে এটা ব্যাখ্যা করা হয়েছে। সত্য খবর সত্য স্বপ্নের মাধ্যমে জানানো তো উবাইদা ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করেছিলেন, আল্লাহ পাক বলছে আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন লাহুমুল বুশরা ফিল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাত। এই আয়াতের ব্যাখ্যা করার জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করছে যে দুনিয়া আখিরাতের সুসংবাদ হলো জান্নাত, কিন্তু দুনিয়ার সেই সুসংবাদ আল্লাহ বলেছেন সেটা কি? উত্তরে বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সত্য স্বপ্ন, যে স্বপ্ন কেউ দেখে বা তার সম্পর্কে কেউকে স্বপ্নে দেখানো হয়। আজ হাতখানি আন্দামানের যত অনুসারী যত বীর ভাই আমাদের অজিবার মধ্যে শর্ণাক করে হুজুর কালা লিখে দিয়েছে, এই অজিবা যে আমল করবে শর্ত হলো হালাল খাদ্যকে আর সাধ্যমতো পরেজগারি করে বিনা কাজায় বা চক্র নামাজের সঙ্গে বিনা কাজায় অজিবা পড়বে আল্লাহ তরফ থেকে সে বাশারত প্রাপ্ত হবে, সে স্বপ্ন পাবে, যে স্বপ্নের মাধ্যমে সে জানতে পারবে যে এই জামানাত সত্যের সংগঠন কোথায় আছে, হাক্কানি ওলি আল্লাহ কোথায় আছে, হক দরবার কোথায় আছে। তাই এই মজলিসে যারা আছে, আপনার আশেপাশে যারা আছে, প্রত্যেকের কাছ থেকে খবর পেলে জানতে পারবেন তারা কোনো না কোনোভাবে আল্লাহর তরফ থেকে বাসারাত পেয়ে দরবারে এসেছে। বলুন সুবহান। এক পীর ভাই স্বপ্নে দেখছে তিনি রাতের অন্ধকারে একটা নৌকার করে যাচ্ছে, সেই নৌকাটা যেতে যেতে ডুবে যায় যায়, এমন অবস্থায় বিশ্ব নবী দুজনের বার্তা নবী মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরের বেগে এসে ওই লোকটিকে তুলে নিয়ে সুফি আজান গাছি রহমতুল্লাহ, সুফি মজ্জিন কেবলা রহমতুল্লাহ, সুফি আফিসি কেবলা রহমতুল্লাহ, সুফি সাবল সিংহ রহমতুল্লাহ, যে নৌকা যে কিস্তি নিয়ে যাচ্ছে ওই কিস্তির উপরে তুলে বলছে, এটাই হলো সেই কিস্তি যে কিস্তি তোমাকে ওই জাহান্নাম থেকে বাঁচিয়ে জান্নাতে পৌঁছে দেবে। বলেছে এই সত্য স্বপ্ন, এই এই সত্য বাসারাত আল্লাহ পাক কালাম পাকের মধ্যে জানিয়ে দিলেন, লাহমুল বুসরা ফিল হায়াতের দুনিয়া ওয়াল আখিরাত, এই দুনিয়ার জীবনে তার শুভ সংবাদ আল্লাহ তরফ থেকে পেয়ে যাবে। তাই এই দরবারে যারা আসে প্রত্যেকে এই অজিবা আমল করে, এই অজিবা পড়ে হালাল রিজিক খেয়ে তারা স্বপ্নের মাধ্যমে এই দরবারকে চিনেছে। বলুন সুবহান। আল্লাহ পাক আমাদের সকলকে মৃত্যুকাল পর্যন্ত সুফি সাবল সিংহ পরি হুজুর কালা বলতেন, বর্তমান হুজুর কালার পাক জমানের কথা সেই একই কথা, যে বাবা আমরা এই দরবারকে হাত দিয়ে ধরে থাকতে না পারলে দাঁত দিয়ে কামড়ে ধরে থাকবো, কোনো অবস্থায় দরবারকে ছেড়ে দেবো না, নামাজ কোনো অবস্থায় কাজা করবো না, মৃত্যুর শয্যায় শায়িত গলার উপরে ছুরি চালান হচ্ছে তবু আমি নামাজ আদায় করবো, যে নামাজ দেখে গেছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমরা সেই নামাজ আদায় করবো, আমরা সেই ইবাদত করবো, আমরা বিনা কাজায় নামাজ পড়বো, আমরা বিনা কাজায় কোরআন ওজিবা পড়বো, হালাল রিজিক খাবো, মনে যায় মনে যায় হারাম খাবো খাবো না, আজ ঘরে ঘরে সুদ, আজ ঘরে ঘরে এলআইসি, সাহারা, ফিক্স সেভিং, রেকারিং বন্ধন, বিশেষ করে আজ বাড়িতে বাড়িতে পৌঁছে গেছে আজকে যে আমরা সরকার দিচ্ছে লক্ষ্মীর ভাণ্ডার, এই লক্ষ্মীর ভাণ্ডার আপনার জন্য ওই সরকারি টাকাটা নেওয়া বৈধ, কিন্তু আপনি যখন ব্যাংকের অ্যাকাউন্ট করছেন ওই ব্যাংকের বই করার সাথে সাথে ওই ব্যাংকের অ্যাকাউন্ট করার সাথে সাথে আপনি হয়ে যাবেন আল্লাহর দুশ্মন, যতক্ষণ না পর্যন্ত ওই বইয়ের মধ্যে এক টাকা দু টাকা তিন টাকা হলেও যে সুদ প্রতি তিন চার মাস অন্তর জমা হবে সেই সুদের টাকা যতক্ষণ না আপনি খাইয়ে দেবে আপনি পাপ ও পবিত্র হতে পারবেন না। তাই সকল মা বোনদের কাছে, সকল বাপের
বাপ ভাইদের কাছে অনুরোধ করি, হাতে ধরে পায়ে ধরে অনুরোধ করি, আমরা সবাই সুদ মুক্ত জীবন যাপন করব। যদি প্রয়োজনে, একান্ত প্রয়োজনে, মজবুরির কারণে আমি স্টুডেন্ট, স্কুলে পড়ি, স্কুলের কোনো সুযোগ সুবিধা স্কুলে ঐক্যশ্রীর টাকা দেওয়া হয়, কন্যাশ্রীর টাকা দেওয়া হয়, এগুলো নেওয়ার জন্য আমার অ্যাকাউন্ট খুলতে হবে, আমি অ্যাকাউন্ট খুলব, আমি ব্যাংকের বই করব, কিন্তু আমি সেই বইয়ের মধ্যে বছরে 3 থেকে 4 বার যে সুদ হবে ওই সুদের টাকা হিসাব করে কাগজিলকে খাইয়ে দেবো। দ্বিতীয় কথা হলো, হুজুর কালা বলছেন ওই অ্যাকাউন্টে তোমার প্রয়োজনের বেশি টাকা রাখতে পারবে না, অর্থাৎ ব্যাংকের বইটা বাঁচিয়ে রাখার জন্য ব্যাংকের নিয়ম অনুসারে 100-200 টাকা বা কোনো ব্যাংক জিরো ব্যালেন্স আছে সেইভাবে আমরা সাথে সাথে টাকা ঢোকার সাথে সাথে টাকা তুলে নেব, টাকা ব্যাংকে জমা করব না, তাহলে আমার নামে বেশি সুদ আসবে না। তবে যতটুকু সুদ আসবে হিসাব করে খাইয়ে দিয়ে আমি নিজেকে পবিত্র বানাবো, আমার সন্তানকে পবিত্র বানাবো, আমার আল আওলাদকে পবিত্র বানাবো, আমার প্রতিবেশীকে পবিত্র বানাবো, আমার দেশবাসীকে আমরা পবিত্র বানাবো। আসুন আমরা সকলে প্রতিজ্ঞা করি, আজ থেকে আমরা কেউ সুদের সঙ্গে জড়িয়ে থাকবো না, সুদমুক্ত জীবনযাপন করবো, কেউ নামাজ কাজা করবো না। আল্লাহ নবী বিশ্ব নবী হুজুর কালা গত বুধবার বৃহস্পতিবার বয়ান করলে হুজুর বিশ্ব নবী তো জানে বাচ্চা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন, মরে যায় তবু তিনি বলছেন, কোনো কথা বলতে পারছে না, তবু তার জবান থেকে একটাই কথা, সালাত সালাত সালাত, হে আমার উম্মত তোমরা নামাজ পড়ো নামাজ পড়ো। যে নবী জন্ম থেকে মৃত্যু, মৃত্যু থেকে কবর, কবর থেকে হাসর, সর্ব অবস্থায় যার একটাই চিন্তা, ইয়া হাব্বি উম্মতি, ইয়া হাব্বি উম্মতি, ইয়া হাব্বি উম্মতি। মা আমিনা বলছে, আমার দুলাল, আমার চোখের পুটুলি, যখন সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভূমিষ্ঠ হয়েছিলেন সিজদা অবনত হয়ে, আর সিজদাই করে তার জবান থেকে পরিষ্কার উচ্চারিত হচ্ছিল, ইয়া হাব্বি উম্মতি, ইয়া হাব্বি উম্মতি। আয় আল্লাহ পাক, আমার উম্মতের উপায় কী হবে? আজ আমরা যেন সেই উম্মত হতে পারি, আল্লাহর নবীর আদর্শ, কামের মসজিদের আদর্শ, আল্লাহ হুকুমকে পরিপূর্ণ মাত্রায় মেনে নিয়ে বিনা কাজায় পাঁচ নামাজ, কোরআনি ওজিবা, হালাল রুজি, পরেশগারি, সুদমুক্ত জীবনযাপন করে আমরা সবাই জান্নাতি হতে পারি। আল্লাহ আমাদের সকলকে খাস এবং খাস তৌফিক দান করুন। ওমা আলাই মিন্নাল বালাদ, একবার মহাব্বতের সঙ্গে দরুদ পড়ি, আল্লাহুম্মা বারিক আলা দরুদ করিম রাহমাতাল আলামিন সাইয়্যিদানা সাইয়্যিদানা মাওলানা হুমায়ুনা أهل بيته أولاده وذرياته أزواجه أصحابه أوليائه أمته أجمعين، كما صليت وسلمت باركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم بارك على عبدك رسول الكريم رحمة للعالمين شفيع المذنبين سيدنا ومولانا ونبينا محمد وعلى آله وأهل بيته أولاده وذرياته وأزواجه وأصحابه أوليائه أمته أجمعين، كما صليت وسلمت باركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. الحمد لله، الحمد لله، ونحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله.
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس جائكة الموت وإنما توفون أجوركم يوم القيامة فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز وما الحياة الدنيا إلا متاع الغرور. لتبلغن في أموالكم وأنفسكم ولا تسمعن من الذين أوتوا الكتاب من قبلكم ومن الذين أشركوا أذى كثيرا وإن تصبروا تتقوا فإن ذلك من عزم الأمور. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. حقا ندر السلم. اللهم صل وسلم بارك على عبدك رسول الكريم رحمة العالمين سفير من نبيل سيدنا مولانا ونبينا محمد وعلى آله وأهل بيته أولاده وزرياته وأزواجه وصحابه أوليائه أمته أجمعين. كما صليت وسلمت وباركت ورحمت على سيدنا إبراهيم وعلى آل سيدنا إبراهيم إنك حميد مجيد. السلام عليكم ورحمة الله وبركاته. پبتر شکل مجلس نورانی مجلس قرآنی مجلس مغفرت مجلس اللہ قرب حاصل کرار مجلس এই পবিত্র মজলিসে দাঁড়িয়ে বলার মতো কোনো যোগ্যতা নেই। কামেল মসজিদের হুকুম হয়েছে তাই দাঁড়িয়েছি আমি গুনাহগার খাতাকার সিয়াকার দাঁড়িয়েছি এই জন্য যে এই উসুগুল মজলিসে ফয়জ এবং বরকত লাভের আশায় নিজের মাগফিরাতের আশায় এবং নিজের ইসলাহের আশায় বলার মধ্যে ভুল ত্রুটি এবং বেয়াদবি আল্লাহর বাস্তে মাফ করবেন। পবিত্র রবিউল আউয়ালের এক পবিত্র রজনী যে মাসে সরওয়ারে কায়নাত মুফাখখারি মওজুদাত খাতমুন নবীন জনাবে আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তফা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধরাধামে এসেছিলেন আবার এই ধরাধামকে বিদায় জানিয়েছিলেন। তাই প্রত্যেকটা মজলিস এই মাসে যত মজলিস হয় ওনার উসওয়াতুল হাসানা ওনার নীতি আদর্শ সুন্নাত ওনার হুকুম আদেশ নিষেধ এই সমস্ত নিয়ে বিভিন্ন ইসলাহি বয়ান পৃথিবীময় হয়ে চলছে। আর জামানার মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহি সার্বজনীনভাবে সারা পৃথিবীতে এই মজলিস করে দুনিয়াবাসীর ইসলাহের জন্য একটি ব্যবস্থা করে দিয়েছেন এবং সেটা যে মজলিসের মাধ্যমে তার নামই হচ্ছে উরসুকুলের মজলিস। বলুন সুবহানাল্লাহ। আজকে আমরা খুবই ভাগ্যবান এবং নিজেদের ধন্য মনে করছি যে আমরা আমার কামেল মসজিদে হিকমতপূর্ণ এই নুরানি কোরআনি মজলিসে আসতে পেরেছি
আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে আসার তৌফিক দান করেছেন। তাই যেহেতু এটি সর্বোচ্চ নিয়ামতের মধ্যে সর্বোত্তম সর্বোচ্চ নিয়ামত হচ্ছে আমার আপনার সারা জাহানের রহমত স্বরূপ যে বিশ্বনবী এই পৃথিবীতে এসেছিলেন এবং তার নীতি আদর্শ কিয়ামত পর্যন্ত ধারাবাহিকভাবে চলতে থাকবে তা কিয়ামত কিয়ামত পর্যন্ত। সেই পবিত্র মজলিসে আসার জন্য রব্বুল ইজ্জতের বারগাহে আমরা সবাই একবার শুকরিয়া কৃতজ্ঞতা প্রকাশ করি, বলুন আলহামদুলিল্লাহ। অতঃপর লক্ষ কোটি দরুদ আর সালাম পেশ করি তাজদারে মদিনা খাতমুন্নবীন জনাবে মুহাম্মদে মুস্তফা মুহাম্মদে মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ আকদসের উপর আমরা সবাই বলি আমিন সুম্মা আমিন। এই দুনিয়ার মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বর্ণময় সেই জীবন উসওয়াতুল হাসানা দিয়ে আমাদেরকে চরিত্র গঠনের যে নীতি আদর্শের যে কথা বলে তিনি এই পৃথিবী ছেড়ে এই পৃথিবীতে এসেছেন এবং চলে গিয়েছেন। তিনি দুনিয়া থেকে পর্দা নিয়েছেন বটে, কিন্তু আমাদের ইয়াকিন আছে, দিলের মধ্যে পোক্তা ইয়াকিন আছে যে তিনি হায়াতুন নবীন, বলুন সুবহানাল্লাহ। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাসিম বলা হয়। কেন তিনি তাকসিম করেন, কি তাকসিম করেন? আল্লাহ নিয়ামত আসমান থেকে অবতরণ করেন এই ধরাধামে, যেখানে এই নিয়ামতের হেড অফিস, নিয়ামত পৌঁছে যাওয়ার হেড অফিস সেটা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই রওজা মোবারকে, বলুন সুবহানাল্লাহ। ওখান থেকে তিনি তাকসিম করেন, বন্টন করেন সেই নিয়ামতকে, এটা হাদিস দ্বারা প্রমাণিত এবং এটার উপর আমাদের বিশ্বাস আছে, বলুন সুবহানাল্লাহ। তাই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পরিপূর্ণ মহব্বত, পরিপূর্ণ মহব্বত আমাদের প্রয়োজন। এই নয় যে কিছুটা মহব্বত কিছু কারণের জন্য করব, আবার কিছু কারণের জন্য তার সম্পর্কে অন্যভাবে দিলের মধ্যে মত পোষণ করবে, এটা হলে চলবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর পূর্ণ মহব্বত দরকার, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যা আমাদের বলে দিয়েছেন সেগুলোর উপর আমাদের আমল করার দরকার। এই বিশ্বনবী যিনি আমার আপনার সবার হৃদয়ের মণিকঠার মধ্যে তিনি আছেন থাকবেন, তিনি আমাদের এই কোরআনুল করিমের মাধ্যমে জানিয়ে দিলেন কি, আল্লাহর বাণীকে তিনি আমাদের কাছে পৌঁছে দিলেন। পৌঁছে দিলেন কি, যে কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রত্যেকটা নফস, প্রত্যেকটা জানদার যারা আছে তাদেরকে প্রত্যেককে কি করতে হবে, জায়কা অর্থাৎ স্বাদ, টেস্ট, এই স্বাদ টেস্ট আস্বাদন করতে হবে। কিসের? মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। মৃত্যু আমরা তো দেখি যে মৃত্যু আসে চলে যায়, একটা শরীর থেকে রূহ যখন পরওয়াজ করে যায়, বেরিয়ে যায়, তখন সেই শরীরটা লাশ হয়ে যায়। কিন্তু এটা কি কোনোদিন অনুভব করেছি? আল্লাহ বলেছেন যে মৃত্যুর একটা টেস্ট আছে, তা সেই টেস্ট কিরকম হতে পারে, সেই স্বাদ কিরকম আছে? আমি বাড়িতে বসে
মধু খাচ্ছি যার টেস্ট পাচ্ছি খুব মিষ্টি আবার মাঝে মাঝে আমরা উচ্ছে খাই তেঁতো লাগে নিম পাতা তেঁতো লাগে আবার তেঁতুল যদি আমরা মুখের মধ্যে দিই সেটা আবার টক লাগে তাহলে প্রত্যেকটা খাদ্যদ্রব্যের একটা ভিন্ন ভিন্ন স্বাদ আছে তাহলে কি মৃত্যু কোনো খাদ্যদ্রব্য না মৃত্যু কোনো খাদ্যদ্রব্য নয় কিন্তু মৃত্যুর একটা স্বাদ আছে এই স্বাদ কি রকম স্বাদ না এই স্বাদ বলতে গিয়ে আল্লাহর বুজুর্গানে দীনরা বলেছেন যদি কোনো সেই রকম ব্যক্তি হয় যে উসওয়াতুন হাসানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়া অর্থাৎ চরিত্রকে নিজের চরিত্রের মধ্যে আনয়ন করেছেন আর যে চরিত্রের পরিস্ফুটন যে চরিত্রের পরিস্ফুটন কার দ্বারা প্রভাবিত কোরআনুল করিম দ্বারা প্রভাবিত একজন মা'আইশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে জিজ্ঞেস করছেন ইয়া উম্মুল মুমিনিন আপনি বলুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কি রকম ছিল তখন তিনি বলেছিলেন তোমরা কি কোরআন শরীফ পড়ো নাই কোরআনুল করিমের কি তেলাওয়াত করো নাই কোরআন কি দেখো নাই কোরআন হচ্ছে জীবন্ত যদি কোনো উদাহরণ এই কোরআনুল করিমের জীবন্ত উদাহরণই হচ্ছে কি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্র কোরআনুল করিম দ্বারা আদর্শিত এই চরিত্রকে নিজের জীবনে ঢালতে পেরেছে তার কাছে মৃত্যুর স্বাদ খুবই মিষ্টি বলুন সুবহানাল্লাহ আর যে এই চরিত্রকে নিজের মধ্যে আনতে পারেনি তার মধ্যে মিষ্টির স্বাদটা এত তালখি এত তালখ এত তেতো সেই মৃত্যুর সময়ের যে তিক্ততা যদি এক ফোঁটা যদি সমুদ্রের মধ্যে ফেলে দেওয়া যায় সারা সমুদ্রের পানি তেতো হয়ে যাবে বলুন সুবহানাল্লাহ আল্লাহর কি হিকমত আছে এটাই হচ্ছে সেই স্বাদ এটাই হচ্ছে যে স্বাদ হচ্ছে গিয়ে কোনোটা মিষ্টি হবে কারোর ক্ষেত্রে আবার তেঁতো হয় আর জনাবে সুফি মুফতি আজান গাছী রহমতুল্লাহ আলাইহ এবং কিয়ামত পর্যন্ত আনেওয়ালা যতজন খুলাফায়ে কেরাম রহমতুল্লাহ আলাইহিম যতন আসবেন তাদের প্রত্যেকে ওই আদর্শকে তার আদর্শকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদর্শকে সিনা বা সিনা নিজের জীবনে যখন এইটা ব্যবহারিক প্রয়োগ করেছেন এবং তার মুরিদ মুতাক্কিদের মধ্যে এই ব্যবহারিক প্রয়োগকে ছড়িয়ে দিয়েছেন তাদের উদ্দেশ্যটাই হচ্ছে কি আমরা যখনই মৃত্যুর স্বাদ গ্রহণ করি সেই মৃত্যুর স্বাদ তার আস্বাদন যেন মিষ্টি হয় সেই আস্বাদন যেন সুখকর হয় এবং যেন বারবার মৃত্যুর স্বাদ আমরা পেতে চাই এটাই ওনাদের উদ্দেশ্য বলুন সুবহান তাই আল্লাহ রাব্বুল ইজ্জত বলেছেন যে প্রত্যেক জানদার ব্যক্তিকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আরো বলেছেন ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা এবং নিশ্চয় নিশ্চয় ওনাদেরকে পুরোপুরি দেওয়া হবে আজার পারিশ্রমিক দেওয়া হবে অর্থাৎ নিশ্চয় নিশ্চয় তোমাদেরকে পুরোপুরি পারিশ্রমিক দেওয়া হবে ইয়াওমাল কিয়ামা কিয়ামতের দিনে সুতরাং ফামান জুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজা এবং যাদের কাছ থেকে জুহজিহা আনিন নার যাদের কাছ থেকে আগুন নার অর্থাৎ জাহান্নামকে আগুনকে দূর করে দিয়েছেন আল্লাহ আর
وأدخل الجنة এবং তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করিয়েছেন ফাকাদ ফাজা অতঃপর তারা হয় সফল কাম তারা হয় সাকসেসফুল তারা এই দুনিয়াতেও সফল হলো আখিরাতের জন্য পুঁজি নিয়ে চলে গেল বলেন সুবহানাল্লাহ আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন অমল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউল গুরুর দুনিয়ার মানুষের কাছে একটা বার্তা পৌঁছে দিলেন শোনো দুনিয়ার মানুষ দুনিয়ার মাল ও মাতা ভোগ বিলাসের সামগ্রী এগুলো কি আছে ধোঁকা আছে ধোঁকা ধোঁকা ছাড়া কিছুই না আমি যতই বালাখানায় থাকি না কেন যদি মৃত্যুকে ভুলে যাই যদি মৃত্যুকে আমি মনে করি যে যখন আসবে আসবে যখন আসবে দেখা যাবে এইভাবে যদি নজর আন্দাজ করি উপেক্ষা করি তাহলে কিন্তু আমি ধোঁকায় পড়ে আছি ভোগবিলাসী সামগ্রী আমাদের কাছে ধোঁকার বস্তু এই দুনিয়ার মধ্যে সুতরাং এই ধোঁকা থেকে বাঁচতে হবে ধোঁকা থেকে বাঁচার জন্য আমার কামেল মুর্শিদ কি দিলেন ধোঁকা থেকে বাঁচার জন্য আমার কামেল মুর্শিদ মারসিয়া দিলেন মৃত্যুকে স্মরণের জন্য একটা হিকমত বলে দিলেন যে হিকমতটা হচ্ছে গিয়ে এই মারসিয়ার মধ্যে যত যতবার এই মার্সিয়া পড়তে থাকব কেননা এটা যে হাজিমুল লাযাত হাজিমুল লাযাত ইয়ানিল মউত আকসিরু যিকরু হাজিমুল লাযাত ইয়ানিল মউত এ দুনিয়ার মানুষ তোমরা বেশি বেশি করে চিন্তা করো ফিকির করো জিকির করো কিসের যেটা যেটা আমাদেরকে তিক্ততা দানকারী সেই তিক্ততা দানকারী হচ্ছে মৃত্যু কিন্তু যদি সেই ব্যক্তি আল্লাহর পেয়ারা বন্দি হয়ে যায় বন্দা বন্দি হয়ে যায় তার কাছে এই তিক্ততা হয়ে যাবে মিষ্টিতে রূপান্তরিত বলুন সুবহানাল্লাহ তাই জামানার মুজাদ্দিদ আল্লামা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসওয়া উনার উসওয়াতুল হাসানাকে নিজের মধ্যে আনয়ন করে নিজের মুরিদ মুতাকিদের মধ্যে তার প্রতিফলন ঘটানোর চেষ্টা করেছেন এই উৎসগুলির মাধ্যমে আর যাতে করে তারা মৃত্যুর কথা স্মরণ করে আর মৃত্যুর তিক্ততাকে মিষ্টিতে রূপান্তরিত করতে পারে সেই জন্য তিনি বলেছেন না আমাদের মার্সিয়ার মাধ্যমে কি বলেছেন যে আগ আপনি মৌত সে কই বসর নহি সামান সৌ বরস কি হয় কল কি খবর নহি আগা হয়ে যাও এই দুনিয়াবাসী খবরদার হয়ে যাও সাবধান হয়ে যাও কি থেকে তোমার মৃত্যু থেকে যে মৃত্যু প্রতিদিন তোমাকে ডাকছে কেননা তোমার কাছে কোনো বাসার নেই কোনো কোনো সংবাদ নেই কখন তোমার কাছে মৃত্যু এসে যাবে তুমি শত সালের সামানকে একত্রিত করেছ পুঁজি করেছ কিন্তু কালকে তোমার কি হবে তার কোনো ঠিকানা নেই সামান সব বরস কি হয় কাল কি খবর নেই শুনো আই সাকে না এই পৃথিবীবাসী যত আছে পৃথিবীর অধিবাসীদের প্রতি বলছেন শোনো তোমরা শোনো হে পৃথিবীবাসী এসা কে নানি কসরে বর্তর কে আখির যাওগে মিট্টি কে অন্দর তোমরা বেশি বেশি করে শোনো শেষ পর্যন্ত তোমাকে মাটির মধ্যেই যেতে হবে মাটির মধ্যেই যেতে হবে আমি যত ভোগবিলাসের সামগ্রীকে আমি একত্রিত করি না কেন আমাকে মাটির মধ্যেই যেতে হবে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহ তিনি তার রিসালার মধ্যে বলছেন হযরত হাসান
বিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উনাকে যখন জাহর বিষ পান করিয়ে দেওয়া হয়েছিল বিষ পান করে দেওয়ার পরে করিয়ে দেওয়ার পরে ওনার গোটা শরীর সবুজ হয়ে গিয়েছিল এত বিষের বিষক্রিয়া ছিল এই শরীর নিয়ে তিনি মৃত্যু পথযাত্রী ছিলেন শরীরের মধ্যে এত কষ্ট এত যন্ত্রণা এই যন্ত্রণা থেকে তিনি সহ্য করছিলেন মৃত্যুর ঠিক আগে তিনি কাঁদতে শুরু করলেন কাঁদছেন যারা সেই অবস্থাতে নিকটবর্তী যারা ছিলেন তারা জিজ্ঞেস করলেন এ হাসান রাদিয়াল্লাহু তাআলা আপনি কেন ক্রন্দন করছেন কেন কাঁদছেন আপনার কি খুব কষ্ট হচ্ছে আপনার কি খুব যন্ত্রণা হচ্ছে বিষক্রিয়া কি খুব প্রচন্ড হারে আপনাকে ব্যথা দিচ্ছে হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন না আমার ভাই সকল আমি এই জন্য কাঁদিনি আমি কেন কাঁদছি এই বিষক্রিয়া আমার মধ্যে অনেক যন্ত্রণা সৃষ্টি করছে বটে কিন্তু আমি এজন্য কাঁদিনি আমি কাঁদছি এজন্য যে আমি আমার মাহবুবের সঙ্গে দিদারে যাব আমি আমার মাহবুবের সঙ্গে মোলাকাতে যাব আমার মাহবুবের সঙ্গে মিলন হবে কিন্তু সেই মাহবুবকে তো আমি আগে দেখিনি কিভাবে আদমের সাথে মোলাকাত করতে হবে যদি বিয়াদবি হয়ে যায় কিভাবে তার সঙ্গে আমি মুখোমুখি হব সেই ভয়ে আমি কাঁদছি আমার মৃত্যু যন্ত্রণা বা কি বিষক্রিয়ার যন্ত্রণার জন্য আমি কান্না ক্রন্দন করিনি তো এনারা হচ্ছে সেই পর্যায়ের মানুষ এরা হচ্ছে সেই পর্যায়ের মানুষ যারা যারা হচ্ছে গিয়ে নিজেকে বিলিয়ে দিয়েছিলেন আল্লাহর জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এনাদের জন্য আগাম জানিয়ে গিয়েছিলেন যে তার উফাতের সময় জানিয়েছিলেন যে আমার হাসান আমার হোসেনকে তোমরা মহব্বত করবে যারা এদেরকে মহব্বত করবে তারা আমার মধ্যে অর্থাৎ আমার দলের অন্তর্ভুক্ত আর যারা এদেরকে মহব্বত করবে না তারা আমার অন্তর্ভুক্ত নয় অর্থাৎ আমার দলের অন্তর্ভুক্ত নয় উম্মতি মুহাম্মাদির মধ্যে অন্তর্ভুক্ত নয় তাহলে মহব্বত করতে হবে মহব্বত যদি করতে পারি তাহলে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারের আশিক বলে আমরা পরিগণিত হব মহব্বত কে করেছিল মহব্বত একটা গাছের গুঁড়ি করেছিল মহব্বত একটা হরিণ করেছিল মহব্বত করেছিল একটি গাছ করেছিল যে গাছ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতের নিজের শেকড় বাকড়কে তুলে এনে সমস্ত শরীর নিয়ে ঝুঁকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মান জানিয়েছিল মহব্বত করেছিল একটি হরিণী যে তার বন্দী দশা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যক্ত করে তার কথা রেখেছিল মহব্বত করেছিল সেই উস্তুনে হান্নান যে উস্তুনে হান্নান রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংস্পর্শে এসে এমন মহব্বত করেছিল যে যখনই নতুন মেম্বার তৈরি করা হয়েছিল মসজিদে নববীর মধ্যে সেই মসজিদে নববীর নতুন মেম্বারে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেতাবের জন্য দাঁড়িয়ে গিয়েছেন ওই গাছের গুঁড়ি ফুঁপিয়ে ফুঁপিয়ে কেঁদেছিল তাই জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি তিনি তার মসনবীর মধ্যে বলছেন উস্তুনে হান্নান আজ হিজরে রাসূল উস্তুনে
হিজরে রাসূল নালাহিমি জদ হম চু আরবাবে উপুর। আহ, একটা গাছের গুড়ি সে বলছে, কন্দনরত অবস্থায় বলছে যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে তার গৃহ বেদনা সে কান্নার মাধ্যমে প্রকাশ করেছে। এই কান্না আজ আকলে উকুল, অর্থাৎ উকুল আর বাবে উকুল, অর্থাৎ যাদের আকল আছে, কার আছে, হাইবানে নাতিকের মধ্যে আছে আকলদার আদমি আছে, ইনসান। এই ইনসান যেরকম করে সোচ আছে, বুঝ আছে, একে বলা হয় বিচক্ষণ মানুষ। এই বিচক্ষণ মানুষের মতো করে উস্তনে হান্নান কান্না করেছিল। কিসের জন্য কান্না করেছিল? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে। তো এই মহব্বত, এই মহব্বতের নিদর্শন এই যে জায়গা থেকে আজ এই উৎসগুলো হচ্ছে, এই জায়গা থেকে একজন দিয়েছেন, তিনি হলেন কুসিদা হুজুর কিবলা রহমতুল্লাহ আলাই, হযরত গদ্দিন হুসেন হুজুর কিবলা রহমতুল্লাহ আলাই। তিনিও সেই রকম মহব্বত করেছিলেন, বলুন সুবহানাল্লাহ। এমন মহব্বত করেছিলেন, নিজের জীবন যৌবনকে আল্লাহর বাস্তে বিলীন করে দিয়েছেন, নিজের জীবন যৌবনকে সর্বস্ব আল্লাহর বাস্তে তিনি লুটিয়ে দিয়েছেন, তিনি ফাকিরি ইখতিয়ার করেছেন। আর এই মহব্বত কিসের জন্য? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, তার উসওয়াতুল হাসানার উপর মহব্বত, তার যে চরিত্র গঠনের কাজগুলিকে অন্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য তার এই মহব্বত, এই ত্যাগ, এই ত্যাগ তিতিক্ষা তিনি করেছিলেন বলেই আজকে তিনি আল্লাহর খুবই প্যারা হয়েছেন, বলুন সুবহান। মহব্বত, মহব্বত ছাড়া দুনিয়ায় কিছু হয় না। সেই জন্য যদি মৃত্যুর স্বাদকে ঠিকভাবে ঠিকভাবে আস্বাদন করতে হয়, তাহলে মহব্বত করতে হবে কার? না রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। এবং এই মহব্বত, এই মহব্বত কি করে হবে, কেমন করে পাবে? আল্লাহ তো বলেছেন যে আমার বান্দা আমাকে সর্বোচ্চ পর্যায়ে মহব্বত করো, অসদ্য হুব্বা লিল্লাহি, যারা ইমানদার হবে তাদের মহব্বত হবে শদীদ, তাদের মহব্বত হবে কঠিন, তাদের মহব্বতের পায়মানা মায়ার সেই পর্যায় হবে সর্বোচ্চ পর্যায়। আর এই সর্বোচ্চ পর্যায়ে মহব্বত করতে গেলে আল্লাহ রাব্বুল ইজ্জত তিনি কি বলছেন? قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. الله رب العزت বলে দিলেন, হে দুনিয়ার মানুষ, আমার বান্দাবান্দি, মহব্বত আমার জন্য তো চাই সর্বোচ্চ পর্যায়ে, তো এই সর্বোচ্চ পর্যায়ের মহব্বত তোমরা কোন কৌশলে, কোন প্রক্রিয়ায়, কোন সিস্টেমে তোমাদের মধ্যে আনয়ন করবে? সিস্টেমটা এই যে তুমি আমার যে মেহবুবকে পাঠিয়েছি না এই দুনিয়ার ধরাধামে, এই দুনিয়ার মধ্যে শুধু নয়, যত আলম আছে, আলামিন অর্থাৎ আলম বিশ্ব বহু বচন, অনেক বিশ্ব আছে, আমরা কটা বিশ্ব দেখেছি? হয়তো বিজ্ঞানীগণ কিছু বিশ্বের জন্য খোঁজ চালাচ্ছেন যে বিভিন্ন গ্যালাক্সি থেকে অন্য গ্যালাক্সি, কিন্তু আল্লাহ রাব্বুল ইজ্জত এরকম বিশ্ব কোটি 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 তৈরি করে রেখেছেন যেগুলা ওয়াহম আর গুমানেরও বাইরে, ওয়াহম আর গুমানের বাইরে। সুতরাং ওই রহমাতাল্লিল আলামিন, সমস্ত আলম বিশ্ব জাহানের রহমত স্বরূপ, যার যাকে আল্লাহ পাঠিয়েছেন সবার জন্য করুণা স্বরূপ, রহমত স্বরূপ, ওই
ব্যক্তি যিনি সর্বোচ্চ পর্যায়ের শ্রেষ্ঠ ব্যক্তি, যিনি সর্বোচ্চ পর্যায়ের মর্যাদাশালী, যিনি সর্বোচ্চ পর্যায়ের উত্তম চরিত্রের অধিকারী, ওই ব্যক্তি হচ্ছেন খাতামুন নবীন জনাবে আহমদে মুস্তফা মুহাম্মদ মুস্তফা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুতরাং আমাদেরকে ওই সর্বোচ্চ পর্যায়ের ওই ব্যক্তির প্রতি কি করতে হবে? আনুগত্য পোষণ করতে হবে। আল্লাহকে সর্বোচ্চ পর্যায়ে ভালোবাসতে গেলে তার নির্দেশ মতো তার পাঠানো সেই সর্বোচ্চ মর্যাদার অধিকারী ব্যক্তি বিশ্ব নবীর প্রতি আনুগত্য দেখাতে হবে, তাকে মহব্বত করতে হবে। আল্লাহ রাসূলকে বললেন, বল বলুন হে আমার হাবিব, বলুন। কাকে বলবেন? আপনার উম্মতদেরকে বলুন, ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার ইত্তেবা করো, আমাকে মহব্বত করো, আমার প্রতি তোমরা তোমাদের যে তোমাদের চিন্তা ভাবনা, এই উত্তম চিন্তা ভাবনার পোষণ করো, তবে কি হবে? ইয়াগফির লাকুম জুনুবাকুম, আল্লাহ রাব্বুল ইজ্জত তোমাদের যত গুনাহ আছে, যত গুনাহ আছে সমস্ত গুনাহকে আল্লাহ মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। ইত্তেবার দ্বারা, মহব্বতের দ্বারাও গুনাহ মাফ করানো যায়। আর বর্তমান জামানায় আমরা তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রক্ত মাংসের এই চোখে তো আমরা দেখতে পাইনি। তিনি হায়াতুন নবী, তিনি হায়াতে আছেন, কিন্তু সেই অবস্থায় তো আমরা সবাই তাকে দেখতে পাই না। হ্যাঁ, যারা খাস বান্দা হয়তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করেছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিয়ারত করে নিজের ভালোবাসার তৃষ্ণাকে মিটিয়েছেন, কিন্তু আমরা সাধারণ মানুষ, আম মানুষ, আমরা কি করব? সাধারণ মানুষ, আম মানুষ, তখন আমাদের ক্ষেত্রে একই কথা বর্তায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য মহব্বত যদি দিলের মধ্যে পোষণ করতে হয়, তাহলে ওয়ারাসাতুল আম্বিয়া যারা আছে তাদের প্রতি ইত্তেবা করতে হবে, তাদেরকে মহব্বত করতে হবে। বলুন সুবহানাল্লাহ। আর জনাবে মাওলানা সুফি মুফতি আজান গাছি রহমতুল্লাহ আলাইহ, তিনি হচ্ছেন সেই ব্যক্তি যিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করে নিজের জীবনটাকে বিলিয়ে দিয়েছেন। তিনি আহলে দিল হয়ে গিয়েছেন। তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সত্যিকারে আশিক ছিলেন। সেই আশিকের রাসূল আউলিয়াল্লাহদের মধ্যে অন্যতম আল্লাহর ওয়ালি, তার প্রতি আমাদের মহব্বত পোষণ করতে হবে, তার প্রতি আমাদের ইত্তেবা করতে হবে। তিনি যা যা নসিহত করবেন কিভাবে করবেন? কোরআন হাদিস থেকেই তো করবেন। যদি কোরআন হাদিস থেকে না করে কোনো দুনিয়ার মানুষ, তার ইত্তেবা করা যাবে না। কিন্তু যদি কোনো মাহবুব বান্দা কোরআন হাদিস থেকে কোনো নসিহত করে, সঙ্গে সঙ্গে সেটা মেনে নিতে হবে, সঙ্গে সঙ্গে ওই যে নসিহতটা হবে, কোরআন আর হাদিসের যে নসিহতটা হবে, সেইটা আমাদের কাছে জীবন্ত হয়ে ফুটে উঠবে। বলুন সুবহানাল্লাহ। আর যদি আমরা বিখরে হয়ে থাকি, ফেরকা পরস্তির মধ্যে থাকি, একা একা চলতে চাই, কারো ইত্তেবা করব না, কারো আন্ডারে থাকব না, কারো নসিহতকে মানব না, তখন সেই মেস যে মেসের পাল, সেই পাল থেকে আলাদা হয়ে যায়, পিছনে পড়ে যায়। আর ঠিক একটি বাঘ কি করে, ওই শেষে যে পিছিয়ে পড়ে ওই মেসকে আক্রমণ করে আর তাকে খেয়ে ফেলে। কিন্তু দলবদ্ধভাবে যদি থাকে, সেই মেসকে কোনোদিন বাঘ আক্রমণ করতে পারে না। তাই আমরা যদি বিচ্ছিন্ন হয়ে যাই, যদি কানেকশন কেটে যায়,
যদি নিসবত কেটে যায়, যদি সম্পর্ক কেটে যায়, কিসের নিসবত? প্রথমত রুহানি নিসবত, বলুন সুবহানাল্লাহ। আর এই রুহানি নিসবত এটা তৈরি হবে মহব্বতের দ্বারা, ইত্তেবার দ্বারা, নসিহতকে নিজের জীবনের মধ্যে বাস্তবিক প্রয়োগের দ্বারা। আর যদি আমি নিজে নিয়ে মরে করি, নিজের নসিহত নিজে করব, নিজের ডাক্তারি নিজে করব, আমার ক্যান্সার হয়েছে নিজে নিজে যদি বলি আমি ডাক্তারি করব, তাহলে বেশি দিন হায়াত থাকবে না। যদি বলি ডাক্তারের কাছে যাব, ডাক্তার হয়তো কেমো দিয়ে কিছুদিন আমাকে ব্যবস্থা করবে, আর আল্লাহ যদি চায় ওই কেমোওয়ালা ব্যক্তিও নাজাত পেয়ে যায়, সুস্থ হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। ডাক্তারের কাছে যেতে হবে রুহানি চিকিৎসার জন্য, রুহানি চিকিৎসকের কাছে যেতে হবে। কামেল মুর্শিদ আমাদের সেই রুহানি চিকিৎসক, কামেল মুর্শিদ আমাদের সেই রুহানি চিকিৎসক। একদিন হযরত সাইয়্যিদ জাজ্জাদ রহমতুল্লাহ আলাইহি তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন, যেতে যেতে দেখছেন রাস্তার মধ্যে একটি যুবক মৃত অবস্থায়, মানে মারা গিয়েছে, তিনি দেখলেন মারা গিয়েছে, মারা গিয়েছে এমত অবস্থায় তিনি দেখলেন, দেখে ঘুরে চলে যাচ্ছেন। তারপরে তিনি শুনতে পেলেন যেন ওই মৃত যুবকটা হাসছে, মৃত যুবক হাসছে। এই ঘটনা লিখেছেন ইমাম কুশায়রী তার রিসালার মধ্যে রহমতুল্লাহ আলাইহি। যুবকটি হাসছে, তখন তিনি ঘুরে এসে দেখলেন সেই মৃত যুবক, তার মুখের মধ্যে এত নুরানি আভা, মুখের মধ্যে এত সুন্দর হাস্যোজ্জ্বল এমন একটি অবস্থা। এই অবস্থায় সেই মৃত যুবক বলছে, ওহে শোনো, আল্লাহর যারা পেয়ারা হয়ে যায় তারা কোনোদিন মৃত হয় না। বলুন সুহান। এ তো সাধারণ একটি যুবক যে আল্লাহর পেয়ারা হয়েছে, আর একজন আল্লাহর ওলি যখন এই দুনিয়া ছেড়ে চলে যায় সেও কোনোদিন মৃত হয় না, কোনোদিন মৃত হয় না। যখনই আল্লাহ তাদের এমন ক্ষমতা দিয়ে থাকেন, আল্লাহর দেওয়া সেই ক্ষমতার দ্বারা মানুষের তারা উপকারও করে থাকে। বলুন সুহান। অনেকে এই বাস্তব জীবনে এরকম ঘটনা ঘটেছে কিনা, ঘটেছে। হযরত সাওলিউল্লাহ দেহলভি রহমতুল্লাহ আলাইহি আব্বাজান আব্দুর রহমি রহিম দেহলভি রহমতুল্লাহ আলাইহি কিতাবুল আনফাসের মধ্যে ব্যক্ত করেছেন একটা ঘটনা। ঘটনা হচ্ছে যে তিনি একটি হযরত শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটি পংক্তি, কবিতার পংক্তিকে মনে করতে পারছেন না, তো মনে করতে না পেরে খুব ব্যাকুল অবস্থায় আছেন। এমন অবস্থায় তিনি দেখলেন দূর থেকে একটা বুজুর্গ ব্যক্তি তার কাছে এলেন, এসে তাকে জিজ্ঞেস করলেন যে আপনি এত পরেশান কেন, আপনার এই পরেশানির কারণ কি? তিনি বললেন, হুজুর, আমি শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটি পংক্তিকে মনে করতে পারছি না, ওনার শেরের একটা পংক্তি আমার মনে আসছে না, খুবই প্রিয় পংক্তি কিন্তু মনে করতে পারছি না, আমি খুব সেই জন্য বেচেন হয়ে আছি, কেন মনে আসছে না? যেমন আমাদের কোনো কিছু হঠাৎ করে যদি জানা জিনিস না মনে আসে, আমরা কীভাবে বেচেন হয়ে যাই? তো সেই বুজুর্গ ব্যক্তি তাকে বললেন, দেখো দেখি এইটা কিনা। তিনি তাকে তার ওই শেরের পংক্তিটা জানিয়ে দিলেন, তিনি খুবই খুশি হয়ে গেলেন। খুশি হয়ে গিয়ে বলছেন, আপনি আমার তো খুব উপকার করেছেন। তিনি তার পানের ডিবা থেকে একটি পানকে নিয়ে এসে ওই বুজুর্গ ব্যক্তিকে দিলেন, বলেন, হুজুর, আপনি এই পানটা একটু তোহফা হিসাবে গ্রহণ করুন, কবুল করুন। তখন সেই বুজুর্গ ব্যক্তি বললেন, এই পান আমার জন্য নয়। বলছেন, এই পান আমার জন্য নয়। তখন তিনি বলছেন, কেন, তা আপনার পরিচয়টা বলে যান। তখন তিনি বলছেন, যার শের যার পংক্তিটা তুমি মনে করতে পারছিলে না, আমি সেই ব্যক্তি। বলে তিনি ওখান থেকে উধাও হয়ে গেলেন। বলুন সুবহান। তা আল্লাহর প্যারা বান্দা, তারা তার চাহনে বালা, তার প্রতি মোহাব্বত কারণে বালা, সেই সকল ব্যক্তির কাছে যেতে পারেন কি না? নিশ্চয়ই যেতে পারেন। আল্লাহর
দেওয়া আল্লাহ প্রদত্ত সেই ক্ষমতা দ্বারা সেটা করতে পারেন। তাই আমার আপনার সকলের প্রিয় কামেল মুর্শিদ এবং তাদের যত খলিফাগণ আছেন তারাও আমাদের এইভাবে রুহানিভাবেও আমাদেরকে সাহায্য করে থাকেন এবং যিনি বর্তমানে আছেন তার তো কাজই হচ্ছে তার মুরিদ মুতাকেদের সাহায্য করা, বলুন সুবহানাল্লাহ। তাই কামেল মসজিদের মজলিসে আমাদের বসা প্রয়োজন আছে। কামেল মসজিদে বসলে কি হয়, এক জামানা সাহবতে বাউলিয়া বেহতরজ সদসালা তাতে কোনো কামেল মুর্শিদের দরবারে কোনো মজলিসে যদি বসে যাওয়া যায় এটা বেহতর আছে সাদ সালা শত সাল বেরিয়া ইবাদত থেকে উত্তম, বলুন সুবহানাল্লাহ। এই বসে যাওয়া, এই বসে যাওয়াটা ইয়াকিনের সাথে বসতে হবে, দিল লাগিয়ে বসতে হবে, দিলকে আল্লাহর দিকে রুজু করে বসতে হবে আর আল্লাহকে পাওয়ার আশা নিয়ে বসতে হবে। তাই আমরা প্রত্যেকে কামেল মুর্শিদের মহব্বতকে, আমরা কামেল মুর্শিদের মহব্বতকে আমরা যেন দিলের মধ্যে তাজা রাখি, দিলের মধ্যে তাজা রাখি আর আল্লাহর উপর তাওয়াক্কুল করি। হ্যাঁ, তাওয়াক্কুল কিরকম করতে হবে, আল্লাহর উপর ভরসা করতে হবে। তাওয়াক্কুলের জন্য ইমাম হযরত জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহ তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসকে তিনি একটা শেরের মাধ্যমে বলছেন, গুপ্ত পয়গম্বরে বা আওয়াজে বুলন্দ, গুপ্ত পয়গম্বরে বা আওয়াজে বুলন্দ, বর তাওয়াক্কুল জানাওয়ায়ে উস্তারে বাবন্দ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে দুনিয়ার মানুষ শোনো, তাওয়াক্কুল আল্লাহর উপর করবে সঙ্গে সঙ্গে তোমার উটের যে ঘুটনা আছে উটের পাটা সেই পাটাকে দড়ি দিয়েও বাঁধবে, বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ দুই দিকেই বললেন, তাওয়াক্কুল আল্লাহর উপর করতেও হবে আর তোমার উট, তোমার যে নফস যেটা আছে সেটাকে বেঁধেও রাখতে হবে, না তাওয়াক্কুলও করবো এদিক সেদিক করবো, এই দোমনা করলে চলবে না। তাই আমরা প্রত্যেকে আল্লাহর উপর পরিপূর্ণ তাওয়াক্কাল রাখি, আল্লাহর উপর পরিপূর্ণ ভরসা রাখি আর আমার কামেল মুর্শিদের উপর মহব্বত রাখি। আর কামেল উপর মুর্শিদের উপর যদি মহব্বত সঠিকভাবে করি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমাদের মহব্বত থাকবে আর ওনার প্রতি যদি মহব্বত থাকে আল্লাহর প্রতি সর্বোচ্চ মহব্বত আসাদ হুব্বালিল্লাহ হবে, বলুন সুবহানাল্লাহ। ওমা আলাইনা ইল্লাল বালাগ হাক্কানি দরুস শরীফ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম বারিক আলা নবিকা Oh,